নমস্কার বন্ধুরা, জব ফেয়ার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আমি রয়েছি আপনাদের সাথে অভিরাম। বন্ধুরা, আজকের ভিডিওতে ভারতীয় রেলওয়ে থেকে প্রকাশিত নতুন একটি চাকরির বিজ্ঞপ্তি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। এখানে ভারতীয় রেলওয়ের অধীনে সহযোগী সংস্থা ইরকনে এই নিয়োগটি করা হচ্ছে এবং এখানটায় অল ওভার ইন্ডিয়া জব ভ্যাকেন্সি রয়েছে। অর্থাৎ ভারতীয় নাগরিক হয়ে থাকলেই আপনারা এখানটায় আবেদন করতে পারবেন এবং আপনাদের এখানটায় স্থায়ী পোস্টে রিক্রুট করা হচ্ছে এবং পশ্চিমবঙ্গের 23টি জেলার যে কোনো চাকরি প্রার্থী এখানটায় আবেদন করতে পারবেন। ঠিক আছে, তো কিভাবে আপনারা এখানটা আবেদন করবেন, কোন কোন পোস্টে রিক্রুট করা হচ্ছে, শিক্ষাগত যোগ্যতা কি লাগবে, বয়সসীমা কি চাওয়া হয়েছে, স্টেপ বাই স্টেপ জানিয়ে দেবো আজকের এই একটি ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটিকে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন, কমেন্ট করে দেবেন, শেয়ার করে দেবেন। আর আপনারা যদি আমাদের এই জব ফেয়ার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনারা আমাদের এই জব ফেয়ার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দেবেন। তাতে করে কি হবে যে আমাদের এই জব ফেয়ার ইউটিউব চ্যানেলে আমরা প্রত্যেক দিন যে সমস্ত সরকারি চাকরি, বেসরকারি চাকরি এবং রাজ্য কেন্দ্রের আপডেট নিয়ে ভিডিও নিয়ে আসি, তার নোটিফিকেশন কিন্তু বিনামূল্যে সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা, আজকের মূল ভিডিওটি শুরু করবার আগে আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, আপনারা যারা সরকারি চাকরির প্রস্তুতি নিচ্ছেন এবং আপনারা যারা এখনও পর্যন্ত আমাদের সঙ্গে টেলিগ্রাম গ্রুপে যুক্ত হয়ে যাননি, আপনারা কিন্তু আমাদের এই ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবেন আমাদের টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক। সেখানে ক্লিক করে সরাসরি আপনারা আমাদের সঙ্গে টেলিগ্রাম গ্রুপে যুক্ত হয়ে যেতে পারেন। ঠিক আছে, তো বন্ধুরা চলুন এবারে কিন্তু আমরা চলে যাব সরাসরি সেই প্রকাশিত হওয়া অফিসিয়াল নোটিফিকেশনে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি সরাসরি অফিসিয়াল নোটিফিকেশানে। আপনারা অন স্ক্রিন দেখতে পাচ্ছেন ইরকন থেকে এই অফিসিয়াল নোটিফিকেশান প্রকাশ করা হয়েছে এবং নিচের দিকে লিখে দেওয়া রয়েছে এ পাবলিক সেক্টর আন্ডারটেকিং আন্ডার দ্য মিনিস্ট্রি অফ রেলওয়েজ। অর্থাৎ রেলওয়ের কিন্তু একটি সহযোগী সংস্থা এই ইরকন। এখান থেকে কিন্তু এই অফিসিয়াল নোটিফিকেশান প্রকাশ করা হয়েছে। এখানটায় আপনারা অ্যাড্রেস দেখতে পাচ্ছেন এবং এই অফিসিয়াল নোটিফিকেশান পাবলিশ হওয়ার ডেট আপনারা দেখতে পাচ্ছেন 15/2/2022 তারিখে এই অফিসিয়াল নোটিফিকেশান পাবলিশ করা হয়েছে এবং এখানটায় কিন্তু লিখে দেওয়া রয়েছে অ্যাডভার্টাইজ নাম্বার এই অফিসিয়াল নোটিফিকেশানের, অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন। এবং এখানটায় কিন্তু লিখে দেওয়া রয়েছে রিক্রুটমেন্ট ফর ভ্যারিয়াস পোস্টস ইন সিভিল ডিসিপ্লিন। তো বন্ধুরা, এখানটায় সিভিল পোস্টে কিন্তু রিক্রুট করা হচ্ছে, যেখানটায় লিখে দেওয়া রয়েছে সম্পূর্ণ স্থায়ী পোস্টে আপনাদের রিক্রুট করা হচ্ছে, অর্থাৎ রেগুলার পোস্টে এখানটায় রিক্রুট করা হচ্ছে। তো এখানটায় দেখতে পাচ্ছেন কোন কোন পোস্টে রিক্রুট করা হচ্ছে, স্যালারি কী দেওয়া হবে, এসেনশিয়াল কোয়ালিফিকেশন কী লাগবে, বয়সসীমা কী লাগবে, সমস্ত তথ্য এখানটায় লিখে দেওয়া রয়েছে। এক এক করে আমি আপনাদের জানিয়ে দিচ্ছি। এখানটায় সবার প্রথমেই লিখে দেওয়া রয়েছে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার পোস্টে রিক্রুট করা হচ্ছে, যেখানে কিন্তু লিখে দেওয়া রয়েছে আপনাদের স্যালারি কিন্তু এখানটায় 40,000 টাকা থেকে শুরু করে 1,40,000 টাকা পর্যন্ত দেওয়া হবে এবং সঙ্গে কিন্তু আদারওয়াইজ ফ্যাসিলিটি আপনারা এখানটায় পেয়ে যাবেন। এবং এখানটায় শূন্যপদ আপনারা দেখতে পাচ্ছেন টোটাল মিলিয়ে 20টি রয়েছে। এখানটায় শূন্যপদ ইউআর ক্যাটাগরি প্রার্থীদের জন্য রয়েছে 10টি শূন্যপদ, এসসি ক্যাটাগরি প্রার্থীদের জন্য রয়েছে 3টি শূন্যপদ, এসটি ক্যাটাগরি প্রার্থীদের জন্য রয়েছে 1টি শূন্যপদ এবং ওবিসিদের জন্য রয়েছে 5টি শূন্যপদ এবং ইডাব্লিউএস ক্যান্ডিডেটদের জন্য এখানটায় রয়েছে 1টি শূন্যপদ। ঠিক আছে, এবং এখানটায় দেখুন এখানটায় শিক্ষাগত যোগ্যতা কী বলে দেওয়া রয়েছে। এখানটায় বলে দেওয়া রয়েছে 1/12/2021 এই তারিখ অনুযায়ী আপনাদের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে ফুল টাইম গ্র্যাজুয়েট ডিগ্রি ইন সিভিল ইঞ্জিনিয়ারিং উইথ নট লেস দেন 75% মার্কস অর ইকুইভ্যালেন্ট গ্রেড ফ্রম রেপুটেড ইনস্টিটিউট ইউনিভার্সিটি অ্যাপ্রুভড বাই AICTE। তো বন্ধুরা, এখানটায় লিখে দেওয়া রয়েছে আপনাদের কিন্তু 1/12/2021 তারিখ অনুযায়ী আপনাদের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে সিভিল ইঞ্জিনিয়ারিংয়ের উপরে ফুল টাইম কিন্তু গ্র্যাজুয়েশন ডিগ্রি আপনাদের কমপ্লিট করা থাকতে হবে, সঙ্গে অবশ্যই কিন্তু 75% কিন্তু আপনাদের নাম্বার থাকতে হবে। ঠিক আছে, এবং এই পোস্টে আবেদন করবার জন্য কিন্তু আপনাদের বয়সসীমা কী চাওয়া হয়েছে দেখুন। বয়সসীমার ক্ষেত্রে লিখে দেওয়া রয়েছে 1/12/2021 তারিখ অনুযায়ী সর্বোচ্চ বয়সসীমা আপনাদের 30 বছর পর্যন্ত হতে পারবে এবং এপাশে কিন্তু লিখে দেওয়া রয়েছে এক্সপিরিয়েন্সের ক্ষেত্রে শুড হ্যাভ মিনিমাম 2 years অফ এক্সপিরিয়েন্স ইন কনস্ট্রাকশন রিলেটেড অ্যাক্টিভিটিস ইন হাইওয়েজ, রেলওয়েজ, ব্রিজ, রোড, রেল, ভায়াডাক্ট। ঠিক আছে, নেক্সট দেখুন নেক্সট যে পোস্টে এখানটা রিক্রুট করা হচ্ছে সেই পোস্টের নাম লিখে দেওয়া রয়েছে এক্সিকিউটিভ সিভিল পোস্টে রিক্রুট করা হচ্ছে। এখানটায় কিন্তু আপনাদের স্যালারি স্টার্ট হয়ে যাবে 30,000 টাকা থেকে শুরু করে 1,20,000 টাকা পর্যন্ত, সঙ্গে আদারওয়াইজ ফ্যাসিলিটি আপনারা পাবেন। এখানেও লিখে দেওয়া রয়েছে 20টি রয়েছে শূন্যপদ, ইউআর ক্যাটাগরি প্রার্থীদের জন্য রয়েছে 10টি শূন্যপদ, এসসিদের জন্য 5টি, এসটিদের জন্য 1টি, ওবিসিদের জন্য 5টি এবং ইডাব্লিউএস ক্যান্ডিডেটদের জন্য রয়েছে এখানটায় 1টি। এবং এই পোস্টে আবেদন করবার জন্য আপনাদের শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে ফুল টাইম গ্র্যাজুয়েট ডিগ্রি ইন সিভিল ইঞ্জিনিয়ারিং উইথ নট লেস দেন 60% মার্কস অর ইকুইভ্যালেন্ট গ্রেড ফ্রম রেপুটেড ইনস্টিটিউট ইউনিভার্সিটি অ্যাপ্রুভড বাই AICTE। ঠিক আছে, এখানটায় বলে দেওয়া হচ্ছে সিভিল ইঞ্জিনিয়ারিংয়ের উপরে কিন্তু আপনাদের ফুল টাইম গ্র্যাজুয়েশন ডিগ্রি কমপ্লিট করা থাকতে হবে, সঙ্গে অবশ্যই 60% নাম্বার থাকতে হবে এবং এখানে লিখে দেওয়া রয়েছে সর্বোচ্চ বয়সসীমা আপনারা 33 বছর পর্যন্ত আবেদন করতে পারবেন এবং এখানটায় এক্সপিরিয়েন্সের ক্ষেত্রে লিখে দেওয়া রয়েছে শুড হ্যাভ মিনিমাম 3 years অফ এক্সপিরিয়েন্স অফ এক্সিকিউশন অফ হাইওয়েজ অ্যান্ড রেলওয়েজ প্রজেক্ট ইন সেন্ট্রাল স্টেট PSU অ্যাজ রেগুলার নন রেগুলার এমপ্লয়ি। ঠিক আছে, তো বন্ধুরা, এই দুটি পোস্টে কিন্তু রিক্রুট করা হচ্ছে। দুটি পোস্ট মিলিয়ে এখানটায় 40টি রয়েছে কিন্তু শূন্যপদ এবং এখানটায় কি লিখে দেওয়া রয়েছে দেখুন
এখানটায় লিখে দেওয়া রয়েছে মেডিকেল স্ট্যান্ডার্ড। তো বন্ধুরা মেডিকেল স্ট্যান্ডার্ডের ক্ষেত্রে এখানটায় লিখে দেওয়া রয়েছে ক্যান্ডিডেট শুড বি ইন সাউন্ড হেলথ অ্যান্ড ফ্রি ফ্রম কালার ব্লাইন্ডনেস, নো রিল্যাক্সেশন ইন হেলথ স্ট্যান্ডার্ড উইল বি অ্যালাউড। ঠিক আছে, এবং এরপরে দেখুন এরপরে এখানটায় লিখে দেওয়া রয়েছে প্লেস অফ পোস্টিং। প্লেস অফ পোস্টিংয়ের ক্ষেত্রে লিখে দেওয়া রয়েছে ভারতবর্ষের যে কোনো জায়গায় কিন্তু আপনাদের এখানটায় পোস্টিং হয়ে যেতে পারে। এবং সিলেকশন প্রসেসের ক্ষেত্রে কিন্তু এখানটায় লিখে দেওয়া রয়েছে সবার প্রথমে কিন্তু আপনাদের এখানটায় রিটেন টেস্ট হয়ে যাবে এবং রিটেন টেস্টে পাস করে যাওয়ার পর আপনাদের কিন্তু ইন্টারভিউয়ের মাধ্যমে কিন্তু এখানটায় প্রার্থী বাছাই করা হবে, সেটা এখানটায় লিখে দেওয়া রয়েছে। এবং এখানে কিন্তু লিখে দেওয়া রয়েছে আবেদন করবার জন্য কিন্তু আপনাদের আবেদন ফিস দিতে হবে শুধুমাত্র জেনারেল এবং ওবিসি ক্যান্ডিডেটদের জন্য 1000 টাকা রয়েছে আবেদন ফিস। এবং এখানটায় লিখে দেওয়া রয়েছে এসসি এসটি ইডাব্লিউএস এবং এক্স সার্ভিসম্যান হয়ে থাকলে আপনাদের এখানটায় কোনো রকম কিন্তু আবেদন ফিস দিতে হবে না, সেটা কিন্তু এখানটায় স্পষ্ট করে লিখে দেওয়া রয়েছে। এরপরে দেখুন এরপরে এখানটায় লিখে দেওয়া রয়েছে যে আপনারা এখানটায় কী করে আবেদন করবেন। তো বন্ধুরা এখানটায় আবেদন করতে হলে কিন্তু সরাসরি আপনাদের অনলাইনে এসে আবেদন করতে হবে। এখানটায় দেখতে পাচ্ছেন অ্যাড্রেস লিখে দেওয়া রয়েছে http IRCON.org, এই অফিসিয়াল ওয়েবসাইটে এসে আপনাদের অনলাইনে আবেদন করতে হবে। অনলাইনে আবেদন করার লিঙ্ক আপনারা পেয়ে যাবেন আমাদের ভিডিও ডিসক্রিপশনে। অ্যাপ্লাই নাও বলে একটি লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে ক্লিক করে সরাসরি আপনারা কিন্তু অনলাইনে আবেদন করতে পারেন। এটা কিন্তু এখানটায় লিখে দেওয়া রয়েছে। তো অবশ্যই আপনারা কিন্তু একটু চেক আউট করে নেবেন অফিসিয়াল নোটিফিকেশন থেকে ডাউনলোড করে। আমাদের ভিডিও ডিসক্রিপশনে অফিসিয়াল নোটিশের কিন্তু ডাইরেক্ট লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে ক্লিক করে সরাসরি আপনারা অফিসিয়াল নোটিফিকেশনটাকে ডাউনলোড করতে পারেন। এবং এখানটায় কিন্তু কিছু ইম্পর্টেন্ট ডেট লিখে দেওয়া রয়েছে, আপনারা অন স্ক্রিন দেখতে পাচ্ছেন। লিখে দেওয়া রয়েছে যে এখানটায় 15/2/2022 তারিখ থেকে কিন্তু অলরেডি অনলাইনে আবেদন স্টার্ট হয়ে গেছে এবং এখানটায় কিন্তু অনলাইনে আবেদন চলবে 8ই মার্চ 2022 তারিখ পর্যন্ত। এবং এখানটায় লিখে দেওয়া রয়েছে আপনারা কিন্তু অনলাইনে কিন্তু আবেদন ফি সাবমিট করতে পারবেন 11/3/2022 অর্থাৎ 11ই মার্চ 2022 তারিখ পর্যন্ত আপনারা এখানটায় অনলাইনে আবেদন ফি সাবমিট করতে পারবেন এবং অনলাইনে আবেদন করতে পারবেন আপনারা 8ই মার্চ 2022 তারিখ পর্যন্ত। ঠিক আছে, তো বন্ধুরা এই রয়েছে কিন্তু অফিসিয়াল নোটিফিকেশন। আপনারা যদি এখানটায় আবেদন করতে ইন্টারেস্ট হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনারা আমাদের ভিডিও ডিসক্রিপশন থেকে অফিসিয়াল নোটিফিকেশনটাকে ডাউনলোড করে ভালো করে পড়ে বুঝে তারপরে কিন্তু আপনারা নিজ দায়িত্বে এখানটায় আবেদন করবেন। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর এভাবেই আপনারা আমাদের জব ফেয়ার ইউটিউব চ্যানেলের পাশে থাকবেন। সকলে মিলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ।